আমি আইফোন চালাতে যে সবচেয়ে বড় যে সমস্যাটা পড়েছে সেটা হচ্ছে হলো আইফোনে মাঝে মধ্যে সাউন্ড আসে না, সাউন্ড নাই হয়ে যায়, কোনো অবস্থাতে সাউন্ড আসে না, রিস্টার্ট দেওয়ার পরে আসে না, ফোর্স রিস্টার্ট দেওয়ার পরে আসে না, সাউন্ডটা আসেই না আর কি। তো এটা আমি 3-4বার পড়েছি এবং এটা নিয়ে খুবই উদ্বিগ্ন। তো সমাধান আমি সবসময় বের করতে পেরেছি এবং সাউন্ড আসে না শুধু না, মানে কল করলেও সাউন্ড আসে না, এই সমস্যা হয়েছিল। সবগুলো একই সমস্যা এবং আমি অনেকভাবে ট্রাই করেছি, অনেকভাবে সমাধানের চেষ্টা করেছি, কিন্তু সমাধান করতে পারিনি। ফিজিক্যাল সমস্যা না, আমার কাছে মনে হয় এটা অ্যাপল ইচ্ছাকৃতভাবে এই সমস্যাটা করে আর কি। আই থিঙ্ক, আমার ধারণা, আমি এটার সমাধান পাইনি আর কি। তো এই সমস্যাটা হওয়ার পরে আমি সবসময় আপডেটার সেকশনে যাই, দেখি ফোনে একটা আপডেট আসা হয়েছে, দেন আপডেট দিলে সব সমস্যা ঠিক হয়ে যায়। প্রত্যেকবার এটা হয়েছে এবং আব্বুরের সমস্যা হয়েছিল, আমি আব্বুরের আপডেটের কথা বলছি, আপডেট দেওয়ার পরে আব্বুরও ঠিক হয়ে গেছে। তো আমার মনে হয় আপডেট দেওয়ার জন্য একটা বাধ্যতামূলকভাবে এই কাজটা করে, আই থিঙ্ক আর কি। আমার ধারণা ভুল হওয়ার সম্ভাবনা আছে। আপনার ফোনেও যদি সেই সমস্যা হয় এবং আপনার আপডেটে যায় যদি আপডেট না আসে, তাহলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ডেভেলপার প্রোফাইল ডাউনলোড দিতে পারেন। তো ডেভেলপার প্রোফাইল ডাউনলোড দিলে আপনার কাছে আপডেট চলে আসবে এবং আপনি ওই আপডেট দিলে প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো ডেভেলপার প্রোফাইলটা যারা জানেন না তাদের জন্য বলি, অ্যাপল যে নেক্সট আপনাকে আপডেটটা দিবে, তো ওই আপডেটটা করার পরে বেটা ভার্সন দেয়, সেটা ইউজ করে মানুষের কতটুকু সমস্যা, কী কী সমস্যা পড়েছে সেটা দেখে দেন ওইটা ঠিক করে দেন আপনাদেরকে মূল বিষয়টা দিয়ে। তো বেটা 1, বেটা 2, বেটা 3, 4, 5, 6 পর্যন্ত যায়। এটা কোম্পানির উপর ডিপেন্ড করে, একই সময় এক পর্যায়ে রাখে আর কি। তো বেটা ভার্সন দিতে পারেন। তো অ্যাপল বেটা ভার্সনে খুব বেশি প্রবলেম থাকে না, আপনি বুঝবেন না কি প্রবলেম আছে। আর যদি আপনি লেটেস্ট ভার্সনের কোনো ফোন চালান তাহলে তো আপনি বুঝবেনই না যে এটার আসলে কোনো প্রবলেম আছে। পুরানো ফোন যেরকম লাস্ট 6S আর 6S প্লাস, এই দুইটা ভার্সন হলো লাস্ট, এর পরে তো আর আপডেট আসে না। তো ওইগুলো ফোন চালাইতে হয়তো বা একটু স্লো মানে ফিল করতে পারেন কিছু কিছু ক্ষেত্রে, স্ক্রিনশট নেওয়ার ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে। এছাড়া আপাতত আর কোনো প্রবলেম পাবেন না। তো বেটা ভার্সন ডাউনলোড দেওয়ার জন্য আপনাকে সাফারিতে যেতে হবে এবং যা বলতে হবে লিখতে হবে, সরি বললেও শুনবে না, iOS 15 বেটা প্রোফাইল লিখে সার্চ দিলে চলে আসবে। দেন প্রথমটাতে না হলে সেকেন্ডটাতে পেয়ে যাবেন। আপনার মনে হয় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করা লাগতে পারে। ওইখানে দেওয়ার পরে আপনার বেটা ভার্সন ডাউনলোড করার একটা অপশান আসবে, দেন ওইখানতে দিলে বেটা ভার্সন ডাউনলোড হয়ে যাবে। আপনি হোম বাটনে ক্লিক করে হোমে চলে যায়, দেন সেটিংসে চলে যাবেন, সেটিংসে যাওয়ার পরে প্রোফাইলে চলে যাবেন, জেনারেলের ভিতরে প্রোফাইল বা উপরে পপ আপ নোটিফিকেশন আসবে। তো ভিতরে চলে যাওয়ার পরে ওইখানে বেটা ভার্সনটা ইনস্টল দিয়ে দেবেন। ইনস্টল দেওয়ার পরে আপনার ফোনের পাসওয়ার্ডটা চলে দিয়ে দেবেন, দেন রিস্টার্ট দেবেন। রিস্টার্ট দেওয়ার পরে রিস্টার্ট নট নাও দিতে পারেন, পরে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেন আপনি আবার ইয়াতে যাবেন, আপডেটের অপশনে যাবেন, দেন ওইখানে দিলে আপনার আপডেট চলে আসবে। জিনিসটা অত্যন্ত ইজি এবং এভাবে না হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার যদিও কিছু করার নাই, তবে চেষ্টা করতে পারবো, আমার এই একটা পন্থায় জানা আছে। ধন্যবাদ। আজকে একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি আমার ভিডিওতে যদি আপনি উপকৃত হন তাহলে সাবস্ক্রাইব আমার পাওনা, না করলে সমস্যা, আপনার করতে হবে। ধন্যবাদ। আর আমার চ্যানেলে এমনি খুব বাজে অবস্থা, সাবস্ক্রাইব করে জাতির উদ্দেশ্যে উন্নতি করে আমার উদ্দেশ্যে। ধন্যবাদ।